দেখো এই নষ্ট হর্নটি যদি বাইকের সামনের চাকায় লাগিয়ে দেয় তাহলে কোনো প্রকার ব্যাটারি ছাড়া তোমার বাইকের হর্ন আজ থেকে বাজা শুরু করবে আর তোমার দুর্বল বাইকটি হয়ে উঠবে আগের থেকে অনেক শক্তিশালী। এই কাজটি করার জন্য বাজার থেকে একটা নষ্ট হর্ন খুঁজে নিয়ে আসো। নষ্ট হর্নটি খুঁজে নিয়ে আসার পরে বাইকের সামনের চাকার সাথে নাট বল্টু দিয়ে শক্ত করে আটকে দাও। বাইকের সামনের চাকা শক্ত করে আটকে দেওয়ার পরে যে কাজটি করতে হবে, হর্নটির সাথে দুইটা তার শক্তভাবে আটকে নিতে হবে। এরপরে বাজার থেকে একটা নতুন ব্লেড কিনে নিয়ে আসতে হবে। দেখো বাজার থেকে নতুন ব্লেডটি কিনে নিয়ে আসার পরে যে কাজটি করতে হবে সেটা দেখলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে। নষ্ট হর্নটির সাথে থাকা তারগুলোকে ব্লেডটির সাথে শক্ত করে আটকে নিতে হবে। দেখো ব্লেডটির সাথে শক্ত করে আটকে দেওয়ার পর যে কাজটি করতে হবে, ব্লেডটিকে হালকা করে গরম করে নিতে হবে। মূলত এই গরম ব্লেডটাই হয়ে উঠবে একটা শক্তিশালী ব্যাটারির মতো। এখন যদি তোমার বাইকে স্টার্ট করো তাহলে দেখতে পাবে আসল মজার ঘটনা। এমন মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।